মোরগটা থেকে মিস্টার সাফওয়ান পালাইতেছে, আর যে পালিয়ে লুকাইতেছে। আমরা তো মোরগের দেখতেছি কি করতেছে, আর ওখানে একটা ক্যাট বসেও মোরগ দেখতেছে। ক্যাট, তুমি দেখতেছ? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মতো ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সবার প্রিয় জাইউন, মিস্টার জাইউনের জন্য তো আবার একটা নতুন ছাতা কিনে নিয়ে আসলাম। ও ছাতা খুবই পছন্দ করে, আর আজকে ওর জন্য আরেকটা সারপ্রাইজ নতুন আনা হয়েছে, তা দেখানো হবে। যা দেখে তো ও তো অবাক হয়ে যাবে। এখন তুমি অবাক হবা, তুমি হ্যাপি এটা পেয়ে। বৃষ্টি হইতেছে, বাতাস, ঠান্ডা, সব কিছু একসাথে এখানে। তুমি কি করতেছ? এটা হলো সাফওয়ানের সারপ্রাইজ, একটা রাতা মোরগ। কারণ সাফওয়ান তো সরাসরি রাতা মোরগ আর দেখে নাই। আমরা তো মোরগকে দেখতেছি কি করতেছে। মিস্টার সাফওয়ানের আনন্দটা আমরা উপভোগ করতেছি। ও তো দেখেন, এই যে কোথায় কোথায় তুমি, কোথায় তোমার ক্যাট, কোথায়? দাও দাও, দিবে না? মোরগ তুমি কি করো? ওই যে আমরাও মোরগ দেখতেছি, আর এখানে একটা এই যে ফুসকি ক্যাট বসেও মোরগ দেখতেছে। এটা ফালা ক্যাট, উপরের ওরা ফালে, ওদের 4-5টা আছে, ওটাও দেখতেছে। আস্তে আস্তে মোরগের কাছে আসতেছে। মিউ, মিউ কোথায়? মিউ কোথায়? মিউ দেখতেছে। এখন মোরগটাকে জবাই করে আমরা মজা করে খেয়ে ফেলবো। আর তুমি কি করতেছে? গাড়ি চালাবা? গাড়ি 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 চালাবে। এই গাড়িটার সাথে আমরা মোরগকে বাঁধার কারণেও এটা একদম ধরতেছে না। এই যে মোরগ তো এখন চুপচাপ, একটু আগে ধরতে পারতেছি না, আমারে যা জ্বালা যতন করছে। পিপ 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 করে। মোরগকে তো আমরা মুড়ি খেতে দিছি, মোরগ মজা করে খেতেছে, দেখছেন? মুড়ি পছন্দ করছে। বিদেশি মোরগও বাংলাদেশি খাবার পছন্দ করছে। আর তো আরেকজন দেখতেছে, মোরগের সাথে কি তুমিও খাবা? ওই সত্যি সত্যি খাইতেছে। এই যে মুড়িটা নিয়ে এখন খাবে। ও মা আল্লাহ, এটা কি এটা কি এটা কি? মোরগের হ্যাঁ, তুমিও খাও। মোরগ খাইতেছে, তুমিও খাও। নো, হ্যাঁ, মোরগের খাওয়া মজা। এটা এমনি পরিষ্কার করে দিছি, আর এটা ভালো একটা ইয়ে, ও খেললে ওটাই। এখন দেওয়ার সাথে সাথে মোরগে খেতেছে, ও খেতেছে। আহা সাফওয়ান, জাইয়ু, হোয়াট ইজ দিস? সি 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 সি, তুমি পচা। এতক্ষণ পর্যন্ত তো মোরগের কাছে অবিরেন না, এখন মোরগের খাবার খেয়ে ফেলে। ইয়া আল্লাহ, মোরগরে দিছে খাওয়ার জন্য। নো, দিবে না। মোরগরে দাও। বেদে ফানো থাক। এই যে মোরগের খাবার খেয়ে দিয়ে এখন এটা কি ধরবে না। মোরগকে আমি দিছি খাওয়ার জন্য, এখন মিস্টার জাইউন খেয়ে ফেলতেছে মোরগের খাবার। ওটা তো আমরা খাওয়া দাওয়া কিছুই দিই না। ওই যে মোরগকে দেখায় দেখায় খাইতেছে। খাও খাও। নো নো, মোরগকে বলতেছে না খাওয়ার জন্য। নো নো, মোরগ খাবে না। তুমি খাবে? এখন মোরগ জবাই করে ফেলবো, খাবো আমরা মোরগ জবাই করে। মিস্টার, হাই হাই, সব ফেলে দিছো?